ভিডিও নিয়ে কোনো টপিক দিই। আরে উইন্ডোজ 10 আপডেট হয়ে গেছে। আমার উইন্ডোজ 10 আপডেট হয়ে গেছে। ভাইজন পকেটে রয়ে আমি অসুস্থ বলে গেছি ওরে। আমি দা করে অসুস্থ চুপ। যাবে। ভাই একটু চুপ। কাট ভাঙবো আমি কাট ভাঙবো কিন্তু আপনারা দেখছেন কিভাবে সাবওয়ে সার্ফার্স গেমটি হ্যাক করতে হয়। প্রথমে আপনারা ইউসি ব্রাউজারে যাবেন, ইউসি ব্রাউজারে যা গুগলে যাবেন, গুগলে যায় লিখবেন সাবওয়ে সার্ফার্স মোড এপিকে। লিখলে বিভিন্ন জিনিস আসবে, আপনার যেটা পছন্দ দিবেন ডাউনলোড দিতে থাকবেন। হঠাৎ করে এখানে আসবে 6 এরকম একটা কাউন্টার হবে, তারপরে স্টার্ট চাপ দিবেন, তারপরে শুরু হবে। এই দেখেন উপরে অলরেডি এসে পড়ছে। এটা শেষ হলে আমরা দেখব যে হয়েছে কি না। ফেলড হতে পারে, কিন্তু সাধারণত আমি একবার করেছিলাম, তাই এটা হতেও পারে। চলেন দেখি সাবওয়ে সার্ফার্স মোড আনলিমিটেড কয়েন্স কিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসে পড়েছে, আর 2 মিনিট লেফট লেখা। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে হবেই, হতেই হবে। না দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখা বন্ধ করবেন না। সাবওয়ে সার্ফার্সটি মাত্রই হ্যাক হবে, এবং এটার মধ্যে আপনি অন্য কোনো গেমও হ্যাক করতে পারেন, যেমন শ্যাডো ফাইট 2 হ্যাক করতে পারেন, স্নাইপার 3D করতে পারেন, ফোর্স অফ ফ্রিডমও করতে পারেন। ফোর্স অফ ফ্রিডম একটু বড়, তার জন্য এটা নাও হতে পারে, কিন্তু আপনি সাবওয়ে সার্ফার্স, তারপরে শ্যাডো ফাইট 2, স্নাইপার 3D, ইলাইট কিলার, ডায়নামন্স ওয়ার্ল্ড, গুড পিজা, গ্রেট পিজা, তারপরে আনমাস্ট এয়ার ট্রাফিক কন্ট্রোল, অ্যানাডোলা ফ্লাইট সিমুলেটর, সব কিছু করতে পারে। শেষ করে লাগবে না। রোটিপেন বাই করছি আমি। ভালো করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, একটুখানি ওয়েট করতে হবে আপনাদের। আপনারা ভিডিওটি একটু টেনে দেন, একটুখানি স্কিপ করুন, তাহলে যাতে ডাউনলোডটা তাড়াতাড়ি হয়। আমি ডাউনলোডটা দেখাচ্ছি, কারণ আমার কাছে কোনো টানা দেয় কোনো অ্যাপ নাই, যার জন্য আপনারা ভিডিওটা একটুখানি স্কিপ করে শেষের টুক দেখবেন হয়েছে কিনা আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন 44 সেকেন্ড লেস আস্তে আস্তে হচ্ছে। তো আমি গুগলে গেলাম, ডাউনলোড সাবওয়ে সার্ফার্সের মতো একই নিয়মে, একই সিস্টেমে আপনি যে কোনো গেম হ্যাক করতে পারেন, কি বিশেষ করে কি বলে অনলাইন গেমগুলো ছাড়া, মানে সব গেম করা যায়।
শুধু গেম, অন্য কিছু না। আল্লাহ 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 আল্লাহ। হওয়ার পরে আপনারা এখানে চাপ দিবেন, কিন্তু এখনো হয়নি, হলে চাপ দিব আমি। ওটার নাম পম্বু পম, ওর নাম পম্বু পম। ডায়নামন্স ওয়াল হ্যাক করা যায় জানোস, শ্যাডো ফাইটও করা যায়, ফোর্স অফ ফ্রিডম একটু বড় তাই করা যায়, যে কোনো গেমই করা যায়। গুড পিজা শ্যাডো ফাইট 2, সাবওয়ে সার্ফাস, গুল্লি ক্রিকেট। আবির ভিডিও করতেছে। এটা অনেক স্লো, হতে একটু সময় লাগে, বিভিন্ন গেম কিছু কিছু ছোট ছোট গেম আবার হয়ে যায়। আপনারা এটা চাপ দিবেন, উপর থেকে নামিয়ে এটাকে চাপ দিবেন, তারপরে ইনস্টল দিবেন, দেখে এসে পড়ছে। আমি দেখাচ্ছি সাবওয়ে সার্ফ চলতেছে। চারপাশে একটু চিল্লি পাচ্ছা। সাবওয়ে সার্ফার হ্যাক করাটা আমি দেখাচ্ছি। সাবওয়ে সার্ফটা একবার হোক, আপনার ভিতরে অনেক কিছু দেখতে পারবেন। ইলেকশন হয়ে গেছে, নাম দিলাম আমি। এবার ব্যাকে চলুন, এবার চলেন সাবওয়ে সার্ফে। এবার দেখুন android1.com আসবেই, করার পরে ওয়ার্ল্ড ট্যুর মিয়ামি, আপনি শুধু মিয়ামিটা পাবেন অথবা সাংহাই পাবেন। এখানে রুম অত সহজে পাওয়া যায় না, কারণ একটা রুম ছাড় হয় না, রুম হচ্ছে আসলটা। আর রুমটার মধ্যে মডিফিকেটা সাপোর্ট করে না, তাই মডিফিকে দিয়ে রুম করা যায় না। কিন্তু আপনি সাংহাই তারপরে এগুলো করতে পারেন। এবং এটা হ্যাক করার জন্য আগে আপনার মোবাইল করবেন, সেই গেম প্লে স্টোর থেকে ডাউনলোড করার কোনো দরকার নেই। চাপ দিবেন, একাই ডাউনলোড হবে, উপরে লেখা হবে গেমের নাম, তারপরে আনলিমিটেড মানি তো মডিফিকে মানি গেমস এরকম লেখা থাকবে, চাপ দিবেন, ইনস্টল দেবেন। চাপ প্লে দিলাম আমি। দেখুন টিউটোরিয়াল দিচ্ছে, টিউটোরিয়ালটা শেষ হলে আপনারা দেখতে পারবেন সব কিছু। ফ্রেশ মুভস আসছে যেহেতু আমি এখন সব কিছু জানি, শুনলাম না, এখন ব্যাগ থেকে আসবে, কারণ এখন আমার কিছু খেলা লাগবে। হবার বোর্ডটা আমি পেয়ে গেছি। এখন তো গেম প্লে ভিডিও দিচ্ছে না, কিন্তু আমার দেখাচ্ছে করতে হয় কীভাবে। টিউটোরিয়াল না খেললে আমার কোনো মাপেই হবে না। এখন আমি দেখুন আমার শেষ, এবার দেখছি এবার খেলাটা শেষ যেহেতু। এবার দেখুন আপনারা নিউ হাই স্কোর চাই আসুন। দেখুন কয়েনের অবস্থা দেখুন,
হোমে চলুন। এটা আনলিমিটেড, এতটুকু লেখা, তাই এতটুকু না। মিতে চলুন। এই যে রোজা, ক্যারেক্টার্স আছে, রোজা আছে, সবগুলাই থাকবে। যেহেতু এগুলো স্পেশাল, খোলাই থাকবে। এটা হচ্ছে কিছু টাইমের জন্য। আপনারা বোর্ড যত ইচ্ছা তত কিনতে পারবেন, যেমন বোর্ডসগুলো সব খোলা থাকবে। যত ইচ্ছা তত বোর্ডস আপনারা কিনে নিতে পারবেন। অ্যাওয়ার্ড থেকে কালেক্ট অ্যাওয়ার্ড। এবার দেখেন এটা হওয়ার পরে কিস দিয়ে পড়তে পারে, তাহলে আপনি ভিডিওটা অফ করে দিন।